হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দি চ্যানেল টু আওয়ার নিউ ভিডিও। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে কয়েকটা প্রোডাক্টের ব্যাপারে শেয়ার করব যেগুলো আমাদের ডেইলি লাইফে ভীষণভাবে সাহায্য করে, বিশেষ করে ফ্রিজ অর্গানাইজেশনের জন্য ভীষণ হেল্প করে। এই প্রত্যেকটা প্রোডাক্ট আমি কিনেছি মিশো থেকে। প্রোডাক্টগুলো কিভাবে কাজ করে এবং প্রোডাক্টগুলোর কোয়ালিটি কেমন সবটাই এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেজন্য প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই তোমরা দেখো, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলো না। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। প্রথম যে প্রোডাক্টটা আমি তোমাদেরকে দেখাবো সেগুলো হলো একটা ফুড সিলিং ক্লিপ অ্যান্ড লিডস। দেখো এই ধরনের, তো এখানে বড় থেকে ছোট সাইজ পর্যন্ত, মানে ছোট বলতে একদম ছোট, এই যে এই সাইজ পর্যন্ত মোট 6টা লিড দেওয়া থাকে। ফ্রিজে অনেক সময় আমাদের খাবার, যেগুলো লেফট ওভার খাবার হতে পারে বা দুধ, হয়তো দই আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই, সেগুলো রাখার জন্য একটা পাত্রে তো আমাদেরকে রাখতে হয়। সবসময় আমাদের কাছে এয়ারটাইট কন্টেনার বলো বা যে কোনো কন্টেনার ওইভাবে অ্যাভেলেবেল থাকে না। সেক্ষেত্রে আমরা কি করে বাড়িতে যে সমস্ত বাসনপত্র থাকে তার মধ্যে করে আমরা রেখে দিই। তো এই ধরনের লিডগুলো না সেক্ষেত্রে ভীষণভাবে কাজ করে। তো কিভাবে কাজ করে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে একটা কাঁচের বোলের মধ্যে আমি টক দই নিয়েছি। এগুলো আমি ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিই। তো এতদিন ধরে আমি কোনো একটা প্লেট দিয়েই রেখে দিচ্ছিলাম। তো এই যে লিডটা আমি নিয়েছি সেটা তোমাদেরকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে কাজ করে। তো সত্যি কিন্তু এটা এয়ারটাইট হয়ে যায়, এবং এয়ারটাইট শুধু বলে না, বেশ ভালোভাবে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায়। আর এই প্রত্যেকটা লিড কিন্তু স্ট্রেচেবল। তো কতটা স্ট্রেচেবল তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। তো দেখো আরেকটা স্টিলের বড় পাত্র নিয়েছি আমি। এবার ছোট পাত্রের যে লিডটা আমি লাগিয়েছিলাম সেটাই আমি বড় পাত্রে তোমাদেরকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখো একটু টেনে লাগিয়ে দিলে বেশ অনেকটা কিন্তু স্ট্রেচ হয়ে যায় এবং খুব ভালোভাবে এটা আটকে যায়। তো এই ধরনের লিড কিন্তু সত্যি ভীষণই কাজে দেয়। তো তোমরা তো দেখে নিলে যে প্রোডাক্টটা ঠিক কিভাবে কাজ করে। আর এই প্রোডাক্টটার ব্যাপারে তোমাদেরকে বলি, এই প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু ভীষণই ভালো। এর কোড নাম্বারটা এবং প্রাইসটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করতে পারো। সেকেন্ড যে প্রোডাক্টটার ব্যাপারে তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা হলো একটা ফুড 3-in-1 কন্টেনার। এটা বিশেষত আমরা ফ্রিজের মধ্যে যে আদা রসুন বাটা বা কাঁচা লঙ্কা, অনেক সময় আমরা রসুন মানে রেখে দেই আর কি স্টোর করে, সেক্ষেত্রে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। দেখো এখানে 3টে জায়গা দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে একটা করে স্পুন দেওয়া আছে। আর এই কোয়ালিটিটা কিন্তু ভীষণই ভালো। এমনটা না যে দাম হিসাবে এর কোয়ালিটিটা মানে লো হবে আর কি, কিন্তু কোয়ালিটিটা সত্যি খুব ভালো। আর আমি এতদিন ধরে কন্টেনারের মধ্যে মানে ছোট ছোট যে টিফিন ফটোগুলো হয় তার মধ্যে করে রেখে দিতাম। তবে এটা যখন আমি মিশোতে ফার্স্ট দেখি, এটা অ্যামাজনেও আছে, তবে প্রাইসটা একটু বেশি লেগেছিল আমার, সেজন্য আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তো যখন আমি এটা দেখি এটা আমার ভীষণ কাজের বলে মনে হয়েছিল, সেই জন্য আমি পারচেস করেছি। তো 3টে যে সেপারেট কন্টেনারের ভিতরে দেওয়া আছে, মানে জায়গা দেওয়া আছে, তার মধ্যে একটাতে আমরা আদা রসুন বাটা, কোনোটা লঙ্কা বাটা, আবার কোনোটা হয়তো রসুন মাঝে মধ্যে ছাড়িয়ে রাখতে হয়। কি হয়, সবসময় তো আমাদের সময় সুযোগ হয় না যে আমরা রসুনটা ছাড়াতে একটু সময় লেগে যায়। তো সবসময় ছাড়িয়ে কাজে লাগাবো সেটা তো আমরা করতে পারি না। সেক্ষেত্রে এই ধরনের কন্টেনার কিন্তু ভীষণভাবে সাহায্য করে। তো চল এটা কিভাবে কাজ করে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই কন্টেনারটার ভিতরে আমি 3 রকমের ড্রাই ফ্রুট রেখেছি, একটাতে কাজু, কিশমিশ এবং আমন্ড রেখেছি। তোমরা চাইলে যে কোনো মশলাও রাখতে পারো। আর এর ভিতরে কিন্তু বেশ অনেকটা কোয়ান্টিটির বাদাম ধরে, আমার কাছে অল্প অল্প ছিল, সেগুলো আমি রেখে তোমাদেরকে দেখালাম। আর এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ভীষণই কাজের। তো তোমরা তো দেখেই নিলে যে এই ধরনের কন্টেনারগুলো কিভাবে ফ্রিজ অর্গানাইজেশনের জন্য আমাদেরকে কাজে দেয়। আর বিশেষ করে যে কোনো ধরনের, শুধুমাত্র আদা রসুন বাটা আমাদেরকে রাখার জন্য কাজে দেয় তা কিন্তু নয়, আরও অনেক কিছু আছে। বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট কিন্তু তোমরা এর মধ্যে রাখতে পারো, বিভিন্ন ধরনের মশলা তোমরা এর মধ্যে রাখতে পারো। যেহেতু 3টে জায়গা দেওয়া আছে, তো তোমরা 3 রকমের মশলা রাখতে পারো, 3 ধরনের ড্রাই ফ্রুটস এর মধ্যে রাখতে পারো। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই একবার ডেসক্রিপশন বক্সটা চেক করতে পারো। এবার তোমাদের সঙ্গে 3 নম্বর যে প্রোডাক্টটা শেয়ার করবো সেটা হলো একটা ফুড কন্টেনার। এই ধরনের কন্টেনার, আর এটা কিন্তু একসঙ্গে 4টে থাকে, তোমাদেরকে 4টে পরপর দেখিয়ে দিই। এই যে, তো এই ধরনের 4টে কন্টেনার আছে। আর এই প্রত্যেকটা কন্টেনারের মধ্যে কিন্তু এই ধরনের একটা ড্রেন সিস্টেম দেওয়া আছে, মানে এক ধরনের প্লাস্টিকের এগুলো হয় আর কি, রিমুভ করা যায় এর ভিতর থেকে। তো বিভিন্ন ধরনের, ধরো আমরা সবজি বাজার থেকে কিনে নিয়ে আসি, সেই সবজি আমরা এর মধ্যে রাখতে পারি। অনেক সময় কি হয়, ফ্রিজের মধ্যে সবজি স্টোর করার সময় দেখবে যে সবজিটা মানে ভিতরটা ঘেমে গিয়ে না জল পড়তে থাকে। তো সেক্ষেত্রে এই ধরনের ড্রেনেজ সিস্টেম যদি ভিতরে থাকে তাহলে কি হয়, ভিতরে যদি কোনোভাবে সবজিটা ঘেমে যায়
তাহলে কিন্তু জলটা নিচে পড়ে যাবে এবং সবজিটা কিন্তু টাটকা থাকবে। শুধুমাত্র সবজি না, তোমরা মাছ, মাংস সবকিছু কিন্তু এর মধ্যে রাখতে পারো। আর এই প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু সত্যি খুব ভালো, তোমরা ডেফিনেটলি চেক করতে পারো। এই স্টোরেজটার ভিতরে আমি কাঁচা লঙ্কাটা রেখেছি, তার কারণ আজকে বাজার থেকে এটা আনা হয়েছে। তো আমি কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপর এর মধ্যে রেখেছি। আর নিচে কিন্তু আমি কিচ্ছু দিইনি, উপরে দিয়েছি কয়েকটা টিস্যু। এর ফলে কী হবে, উপরটা যদি কোনোভাবে ঘেমেও যায় তাহলে কিন্তু টিস্যুর মধ্যে সেটা অ্যাবজর্ব করে নেবে, এবং নিচে যদি কোনোভাবে ঘেমে ভিজে যায় তাহলে কিন্তু যে ড্রেনেজ সিস্টেমটা দেওয়া আছে তার থেকে কিন্তু নিচে জলটা পড়ে যাবে। তো আমাদের কাঁচা লঙ্কাটা কিন্তু বেশ অনেক দিন ধরে ফ্রেশ থাকবে। আর শুধু কাঁচা লঙ্কা না, এখানে তোমরা বিভিন্ন ধরনের সবজি রাখতে পারো, মাছ মাংস রাখতে পারো, এছাড়াও ধনেপাতা রাখতে পারো। ধনেপাতা কিন্তু রাখতে গেলে অনেক সময় পচে যায়, তো এই ধরনের বাস্কেট কিন্তু তোমাদের ভীষণভাবে কাজে দেবে। তো তোমরা তো দেখেই নিলে যে এই যে প্রোডাক্টটা তোমাদেরকে দেখালাম, স্টোরেজটা সত্যি ভীষণই হেল্পফুল, তোমরা চেক করতে পারো। এর প্রাইসটা কিন্তু খুব বেশি না, রিজনেবল বলে মনে হয়েছে, সেই জন্য আমি নিয়েছি। তো অবশ্যই তোমরা বাড়িতে এইগুলো কি এই ধরনের কন্টেনার কিন্তু কিনে রাখতে পারো। এবার এসেছি 4 নম্বর প্রোডাক্ট দেখানোর জন্য। 4 নম্বর প্রোডাক্টটা হলো এই ধরনের একটা এগ বাস্কেট। এই এগ বাস্কেটটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আমাদের ফ্রিজের মধ্যে সবসময় কিন্তু ডিম রাখার জন্য আলাদাভাবে স্টোরেজ থাকে না, অনেক ফ্রিজে থাকে আবার অনেক ফ্রিজে কিন্তু থাকে না। আমাদের আছে, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু ডিমটা একটু বেশি পরিমাণে ব্যবহার করা হয়, সেই জন্য আমার ডিমটা অনেকটা পরিমাণে বেশি করে আনাও থাকে বাড়িতে। আর বেশি যখন হয়ে যায় তখন যে জায়গাটা দেওয়া যায় সেখানে সবটা ধরে না, তো আলাদা বাটিতে করে বা হয়তো কোনো একটা গামলার মধ্যে করে আমাকে রেখে দিতে হয়। সেক্ষেত্রে কি হয়, জায়গাটা অনেকটা পরিমাণ নিয়ে নেয়। সেই জন্য আমি যখন মিশোতে এই ধরনের একটা প্রোডাক্ট দেখেছি তখন খুব ভালো লেগেছে, সেই জন্য আমি পারচেস করলাম। আর এর কোয়ালিটি সত্যি ভীষণ ভালো। তো তোমাদেরকে খুলে দেখিয়ে দিই জিনিসটা কেমন। আর এটা কিন্তু বেশ শক্ত। তো এই ধরনের দেখো, এইভাবে ছোট ছোট খাপ দেওয়া আছে, এর ভিতরে টোটাল 24টা ডিম ধরবে। তো আমার মনে হয় এইভাবে যদি ডিমটাকে রেখে ফ্রিজের মধ্যে রাখা যায়, তো এর উপরে তোমরা এই ধরনের কন্টেনার গুলো কিন্তু প্লেস করতে পারো। এই ধরনের তো একটা বাস্কেট রাখার পরে এইভাবে দুটো কন্টেনার কিন্তু ধরে দেবে, তো অনেকটা জায়গা কিন্তু সেভ হবে তোমাদের। তো সেক্ষেত্রে আমি বলবো এই ধরনের প্রোডাক্ট যদি একটা বাড়িতে থাকে তো আমাদের সত্যি খুব হেল্প হয়। তো চলো এই কিভাবে ডিমটাকে আমরা এর ভিতরে রাখবো এবং কিভাবে এটা কাজ করে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এগ বাস্কেটটার মধ্যে আমি ডিমগুলো রেখে দিয়েছি, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এখানে 24টা ডিম ধরেছে। তো তোমরা যদি বেশি কোয়ান্টিটির ডিম এনেও থাকো বাড়িতে, তাহলে তোমরা তোমাদের যদি ফ্রিজে আলাদাভাবে কোনো স্টোরেজের জায়গা থাকে সেখানে রাখতে পারো, বা এই ধরনের বাস্কেটের মধ্যে কিন্তু রাখতে পারো। আর এগুলোও কিন্তু বেশ যে কয়েকটা খাপের ভিতরে দেওয়া আছে সেগুলো খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, এবং ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পর এটা খুব একটা যে নড়াচড়া করছে তা কিন্তু নয়। তো এইভাবে কিন্তু তোমরা ডিমগুলোকে রেখে দিতে পারো। তো তোমরা তো দেখেই নিলে যে এগ বাস্কেটের ভিতরে কিভাবে ডিমটা রাখতে হয়। আর এটা ফ্রিজে রাখার পরে কিন্তু অনেকটা জায়গা সেভ করে, কারণ কি হয়, সবার তো আর বড় ফ্রিজ থাকে না, ছোট ছোট ফ্রিজ হয়। তো সেক্ষেত্রে আমাদের জায়গাটাকে না অ্যাডজাস্ট করতে গেলে একটু ডিফিকাল্ট তো হয়েই যায়। সেক্ষেত্রে এই ধরনের কন্টেনার বলো বা তোমাদেরকে আজকে যে ধরনের প্রোডাক্টগুলো দেখালাম ভীষণ কিন্তু হেল্প করে। তো প্রত্যেকটার দাম কিন্তু খুবই কম, খুব যে বেশি তা বলবো না, খুবই কম। প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুব ভালো, সেজন্য তোমরা একবার চেক করতে পারো এগুলো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমাদেরকে নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর তোমরা যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আজকে আমাদের এখানে